নমস্কার বন্ধুরা, আমি তানিয়া। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। প্রতিদিন সকালেই কিন্তু মায়া আমাদেরকে পেয়ারা পাতার সিদ্ধ করা জল খেতে দেয়। তার ভেষজ গুণ হয়েছে গিয়ে ব্লাড প্রেশার, ব্লাড সুগার, ক্যান্সার, থাইরয়েড, অ্যালার্জি। এর বাইরেও কিন্তু পেয়ারা পাতার আরও গুণ আছে। আর এটাকে যদি প্রতিদিনই যদি বয়েল করে যদি খাওয়া হয়, তবে কিন্তু এই রোগগুলো হওয়ার সম্ভাবনা খুবই কম। এই পেয়ারা পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে ছোট ছোট করে কেটে এটাকে বয়েল করে নিলেই কিন্তু চাটনি দিয়ে ছেনে খেয়ে নিলেই আমাদের শরীরে কোনোদিনও এইসব রোগগুলো হবে না। আর এটাকে যত ছোট ছোট করে আপনারা কাটতে পারবেন ততই কিন্তু ভালো। আজকে দুপুরে মায় কচি লাল শাকের ডাঁটা দিয়ে ডাল করবে, আর হয়েছে গিয়ে ইলিশ মাছের কুমড়ো দিয়ে ঝোল করবে, টমেটো চাটনি। তার জন্য ডালটা করার জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছে, আর একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দিয়েছে। এবার লাল শাকের ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছে। এটাকে একটু নরম করা পর্যন্ত এটাকে চাপা দিয়ে রেখে দিতে হবে। মাঝে মাঝে লেড়ে দিবেন, না হলে তলাতে লেগে যাবে। এখন লবণ দিয়ে লেড়ে ডালটা দিয়ে দিলেই হয়ে যাবে। এখন নামিয়ে ফেলবো ধনেপাতা দিয়ে। এখন ইলিশ মাছের তরকারিটা করবে, তাই তেলের মাঝে একটু লবণ দিয়ে দিয়েছে। ইলিশ মাছের দিলে পরে যেন কড়াইতে যেন লেগে না যায়, তাই। তেলের মাঝে কালো জিরে দিয়ে দিয়েছে, মাছের তেলটাতেই মায়ে দিচ্ছে। তারপরে হয়েছে কি মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছে। আমরা সবাই জানি মিষ্টি কুমড়ো এমনিতেই নরম থাকে, এটা একটু ভাজার পরেই কিন্তু এটাকে বেশি ভাজতে হবে না। এখন লবণ দিয়ে দিয়েছে, তারপরে হলুদ দিয়েছে। এটাকে ভালো করে লেড়ে অল্প সময় রেখে দিব। এখানে আদা নিয়েছে, তারপরে হয়েছে গিয়ে গোলমরিচ নিয়েছে, জিরা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, এতে একটু জল মিশিয়ে এখন এটাকে দিয়ে দিয়েছে মিষ্টি কুমড়োতে। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কা দিলেই হবে। এখন জল দিয়ে মাছগুলো ছেড়ে দিব।
এসেছি। আমরা কিন্তু ঢুকে পড়েছি। দেখুন ভিতরে জায়গায় জায়গায় কিন্তু লাইট লাগানো। দেখুন ভিতরটি কত সুন্দর, লাইট দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আমরা ঢোকার অল্প আগেই কিন্তু শুটিং শেষ হয়েছিল। এখানে কিন্তু প্রায়ই মাঝে মাঝে শুটিং হয়। জায়গাগুলো কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। চারদিক ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এত সুন্দর লাগছে ভিতরটা দেখতে, সেটা কিন্তু বলার মতন নয়। দেখুন দারুণ অপূর্ব দেখতে। আপনাদের কাছে যদি আমার আজকের এই ব্লগটি যদি একটুও ভালো লেগে যায় তবে প্লিজ একটা লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রেখে দিতে পারেন। আমরা যদি আর অল্প আগে আসতাম তবে কিন্তু ফিল্ম শুটিংটা দেখতে পারতাম। আমাদের দেরির জন্য আমরা দেখতে পারিনি। দেখতে হতো এরকমটা মনে হচ্ছে যে একটা জায়গারই বারে বারে দেখাচ্ছি, আসলে তেমনটা না। এটা কিন্তু বহুত বড় এরিয়া নিয়ে কিন্তু করা, কিন্তু সেটাই দেখাচ্ছি। রাত্রে হয়ে গেছে বলে পুরো জায়গাটা কিন্তু ঘোরা যায়নি। সকালবেলা আসলে কিন্তু পুরো জায়গাটাই কিন্তু ঘোরা যেত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা নিয়ে আজকের ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। আশা করছি ভালো লাগবে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।